হ্যালো ফ্রেন্ডস, তো আমি ফ্লিপকার্টে যে নতুন ভিআইপি অফারটা এসছে, তো ওখান থেকে এই ভিআইপি অফারটা নিয়েছিলাম। তো তার জন্য ফ্লিপকার্ট থেকে আমাকে একটা গিফট বক্স পাঠিয়েছে, তো সেটাই আমি এখন আনবক্সিং করতে যাচ্ছি। তো দেখা যাক কী গিফট পাঠিয়েছে আমাকে ফ্লিপকার্ট থেকে। কি পাঠিয়েছে এটা? বাহ, এই বক্সটা দেখতে হেবি সুন্দর। এই যে ভিআইপির যে যেটা নিয়েছি আর কি, ভিআইপি নতুন লঞ্চ হয়েছে ফ্লিপকার্টে, দেখতেই পাচ্ছ বক্সটা খুব সুন্দর, কিন্তু ভিতরে কি আছে দেখা যাক। কিন্তু এটা খুলবো কিভাবে? ও, আচ্ছা, এখানে রয়েছে একটা চারকোল ফেস ওয়াশ, এটা রয়েছে গিয়ে একটা বডি লোশন ওয়াওয়ের, অ্যান্ড জয়ের বডি লোশন, আর এটা হচ্ছে গোল্ড গ্লোয়ের। তো যাই হোক, এগুলো একটাও আমার কাজের নয়, একটাও আমি ইউজ করি না।